আজকে বানাবো একদম কেএফসি স্টাইলে চিকেন জিঙ্গার বার্গার, যেটা আমরা কেএফসিতে প্রায় অর্ডার করে থাকি, তবে বাড়িতে খুব সহজ উপায়ে আজকে বানিয়ে দেখাবো। তো এই জিঙ্গার বার্গারের প্রথম যেটা উপকরণ সেটা হলো এই ফ্রাইড চিকেন। এটা বানানোর জন্য আমি এখানে একটা চিকেন ব্রেস্টকে মাঝখান থেকে কেটে ছুরির সাহায্যে একটু ফ্ল্যাট করে নিচ্ছি। তারপর একটা বাটিতে ম্যারিনেশন রেডি করব। তার জন্য টক দই, একটু আদা রসুনের পেস্ট, স্বাদ মতো নুন, একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু অরিগানো, চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে চিকেনটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। তারপর চিকেনের গায়ের যে ক্রিস্পি কোটিংটা, তার জন্য এখানে ময়দার মধ্যে নুন, একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু অরিগানো, চিলি ফ্লেক্স দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এই ময়দার মধ্যে চিকেনটাকে কোট করে নিয়ে তারপর বরফ ঠান্ডা জলের মধ্যে 2 মিনিট ডুবিয়ে রেখে আবারও ময়দার কোট করে নেব। তারপর হাতের সাহায্যে চিকেনটাকে একটু ঝাড়া দিলেই চিকেনের গায়ে কিন্তু খুব সুন্দর একটা ক্রাম্ব তৈরি হয়ে যাবে। এবার এটাকে ডিপ ফ্রাই করে নিলেই ফ্রাইড চিকেন রেডি। এবার বার্গারটাকে রেডি করব। তার জন্য বার্গার বানটাকে টোস্ট করে নিয়ে তার মধ্যে একটু বার্গার সস দিয়ে তার উপরে লেটুস, ফ্রাইড চিকেন, স্লাইসড অনিয়ন, স্লাইসড টমেটো আর স্লাইসড চিজ দিয়ে অ্যাসেম্বল করে নেব। ব্যাস রেডি জিঙ্গা বার্গার।